নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল বাবাই ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সঙ্গে আছি বাবাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2020 সালের সবথেকে টপ এবং বেস্ট রিংটনের একটি অ্যাপ্লিকেশন, যেখানে আপনারা পেয়ে যাবেন নানা রকমের নতুন নতুন অনেক রিংটন। এখানে আপনারা সার্চ করে এবং রিসেন্টলি আপনারা যত মুভি বেরিয়েছে সমস্ত কিছু কিন্তু গান এবং আপনারা এখানে রিংটন হিসাবে পেয়ে যাবেন। তো চলুন রিংটনের অ্যাপ্লিকেশনটাকে আপনাদের সঙ্গে একটু আলাপ করিয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যেখানে যে রিংটনের অ্যাপ্লিকেশন রয়েছে, এখানে যখন আপনারা রিংটনটার মধ্যে যাবেন আপনারা দেখবেন নতুন নতুন কিন্তু প্রচুর এখানে রিংটন আছে। এখানে ধরুন এই যে लगती लाहौर दिया जिसे हिसाब न हंस दिया ओ लगती पंजाब दिया जिसे हिसाब न तक दिया। এখানে কিন্তু আপনারা নানা রকমের প্রচুর রিংটন পেয়ে যাবেন এবং আপনারা যদি ওপরে এখানে সার্চ অপশানে গিয়ে সার্চ করেন তাহলে পরেও কিন্তু পুরোনো দিনের এবং নতুন দিনের অনেক রিংটন এখানে আপনারা পেয়ে যাবেন, যেটাকে আপনাদের ফোনের রিংটন হিসেবেও সেট করতে পারবেন। তো কীভাবে করবেন এবং এই অ্যাপ্লিকেশনটা কীভাবে পাবেন চলুন সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিই। তো এর আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে প্রেস করে অল করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এটার জন্য আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি। আগে দেখুন যে অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল করার পরে কীভাবে সেটিং করবেন। আপনারা প্রথমে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন এবং অ্যাপ্লিকেশনটা যখন আপনাদের সামনে ওপেন হবে তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম অপশান রয়েছে রিংটন। আপনারা এই রিংটনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরে আপনাদের সামনে সমস্ত রিংটনগুলো চলে আসবে। নিচের দিকে আরও অনেক রিংটন আছে, প্রচুর রিংটন আছে, আপনারা নিচের দিকে গেলে পরে দেখতে পাবেন। তো আমি উপর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার যেই রিংটনটাকে আপনি আপনার ফোনে রিংটন হিসেবে সেট করতে চাইছেন সেটাকে আপনি জাস্ট প্লে করবেন। ধরুন আমি এখান থেকে করবো হায়রে মেরি মোটো। তো যদি আমি এই গানটাকে এখানে ক্লিক করি এবং গানটা প্লে হবে, তো এবার যদি আপনি চান এই গানটাকে আপনার ফোনে রিংটন হিসেবে সেট করতে, তাহলে পরে একদম ওপরে ডান দিকে দেখতে পাচ্ছেন সেটিংসের অপশান আছে, এখানে ক্লিক করবেন। এই সেটিংসের অপশানের উপর ক্লিক করলে পরে আপনার কাছে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলোকে আপনারা অ্যালাউ করে দেবেন। পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পরে আপনার সামনে আবার একটি অপশান আসবে অ্যালাউ মডিফাইং সিস্টেম সেটিং। তো আপনারা এটাকে এনাবেল করবেন, এটাকে এনাবেল করবেন এবং জাস্ট ব্যাক করে দেবেন। ব্যাক করলে পরে আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে। যখন আপনি এই সেটিংয়ের উপর ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম অটোমেটিক এই সিস্টেমের এই অপশানগুলো চলে আসবে। প্রথমে দেখতে পাচ্ছেন আছে সেট অ্যাজ রিংটন, সেট অ্যাজ অ্যালার্ম টোন, সেট অ্যাজ নোটিফিকেশান টোন। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদেরকে কী করতে হবে, আপনাদেরকে করতে হবে সেট অ্যাজ রিংটন। তাহলে পরেই কিন্তু আপনাদের ফোনে রিংটন হিসাবে এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এটা জাস্ট আপনারা করলে পরে কিছুক্ষণ সময় চাইবে, তো সময় অনুযায়ী কিন্তু আপনার ফোনের মধ্যে অটোমেটিক দেখুন রিংটন সেট সাকসেসফুলি নিচের দিকে লেখাটা চলে আসলো। তো জাস্ট আপনার ফোনের মধ্যে কিন্তু এটা হয়ে গেছে সেটিং। আপনার ফোনে এবার যদি কেউ কল করে তাহলে পরে সেই গানটাই রিংটন হিসেবে শুনতে হবে। তো এবার দেখিয়ে দিই যে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশনটা হবে। এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনারা যাবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করবেন বলিউড রিংটনস 2020। দেখবেন আপনাদের সামনে নতুন একটি রিংটনের অ্যাপ্লিকেশন চলে আসবে। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যেটাতে লেখা থাকবে যে 2000, আপনারা দেখতে পাচ্ছেন 2020 লেখা রয়েছে একটি ফটোর পাশে, ওইটাই কিন্তু আপনাদেরকে ইনস্টল করতে হবে, অন্যটা না। তো এটা ইনস্টল করবেন এবং তারপরে আপনাদের কাজ শুরু করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই অ্যান্ড টেক কেয়ার।